আম গাছে আম পাড়তে এসেছি। দেখুন এখনো আমার গাছে কত সুন্দর কাঁচা কাঁচা আম, একদম মাটির কাছাকাছি গাছ হেলে পড়েছে। বসে বসে পাড়তে হবে। অনেকগুলো হয়েছে, কটা পেড়েও নিয়েছে। এই দেখুন কত সুন্দর আমের চেহারা। আজ রবিবার, চাটনি খাবো, এই জন্য কটা কাঁচা আম পেড়ে নিলাম। আর অন্য গাছে একটা পাকা আমও পড়েছিল, তুলে নিলাম। খুব মিষ্টি।